সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব ন্যারেশন কেবল এক ক্লাসে এক ভিডিওর মাধ্যমে। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয় বুঝি দেয়। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি খান মেথড এ কমপ্লিট বুক অফ রিটেন স্পোকেন ইংলিশ গ্রামার এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থসাগরে এবং ভিডিও লেকচার আলোকে তৈরি করেছে। বন্ধুগণ, এই বইটির উপর ইতিমধ্যে 350 অধিক ভিডিও লেকচার আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন এবং যাদের ভিডিও দরকার তারা আমাদের সাথে কমেন্টস করুন, আমরা ভিডিও লেকচার আপনাদেরকে কমেন্টসে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন কেবল এক ক্লাসে ন্যারেশন শেখা যায় কিভাবে। হ্যাঁ বন্ধুগণ, এর উপর পরিপূর্ণ একটা লেকচার 12 মিনিটে দেওয়া হয়েছে। যারা ভিডিওটি দেখেনি তারা ভিডিওটি দেখে নেন। এছাড়া আজকের ন্যারেশন শেখার জন্য তৃতীয় ক্লাস। হ্যাঁ বন্ধুগণ, তৃতীয় ক্লাসে আমরা আলোচনা করব ইন্টিগ্রেটিভ সেন্টেন্স কিভাবে করতে হয়, ইন্টিগ্রেটিভ এবং ডাবলস কোশ্চেন ইন্টিগ্রেটিভ কিভাবে ন্যারেশনে রূপান্তর করতে, সে সকল বিষয়গুলো নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, সংক্ষিপ্তভাবে আমরা প্রথম ক্লাসে যা বুঝেছি সেটা আমরা আবার একটু রিভিউ করব। লক্ষ্য করুন, ন্যারেশন কি এবং কত প্রকার, ডিরেক্ট ন্যারেশন কয়টি অংশ থাকে, অর্থাৎ ন্যারেশন দুই প্রকার, ডিরেক্ট ন্যারেশন কয়টি অংশ থেকে, দুটি অংশ থাকে এখানে দেখিয়ে দেওয়া হলো। ন্যারেশন করতে কত ধরনের বাক্য পাওয়া যায়, 5 ধরনের বাক্য পাওয়া যায় এখানে দেখিয়ে দেওয়া হলো। ন্যারেশন করতে কয়টি নিয়ম দরকার, টোটাল 5টি নিয়ম দরকার এখানে লিখে দেওয়া হলো। তারপর আসেন ন্যারেশন করার জন্য এখানে একটা পূর্ণাঙ্গ ডায়াগ্রাম দেওয়া হলো যে 5টি নিয়ম কিভাবে পরিবর্তন হবে, এই পরিবর্তনগুলো এখানে তুলে ধরা হলো। হ্যাঁ বন্ধুগণ, এই ডায়াগ্রামটি যে কেউ দেখুক ইনশাল্লাহ পুরো ন্যারেশনটি কেবল একটি ডায়াগ্রামের মাধ্যমে নিয়ে আসা হলো। তারপর আসেন পরবর্তী অংশ থেকে আমরা বুঝিয়ে দিলাম ন্যারেশন 5টি নিয়ম বিস্তারিত ভেঙে ভেঙে এখানে তুলে ধরা হলো। হ্যাঁ বন্ধুগণ, যারা ভিডিওটি প্রথম লেকচারটি দেখেননি তারা অবশ্যই প্রথম লেকচারটি দেখুন। তারপর দ্বিতীয় লেকচারে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে করতে হবে অনেকগুলি এক্সাম্পল আমরা বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুগণ, আসুন আজকে আমরা ইন্টিগ্রেটিভ সেন্টেন্স কিভাবে করতে হবে, ডাবলস কোশ্চেন কিভাবে করতে হবে সেগুলো নিয়ে আমরা এখানে দেখব। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করুন। তা প্রথমে একটু জেনে নেই যে সিম্পল ইন্টিগ্রেটিভ এর গঠনটি হলো সাবজেক্টের পরে আস্কড হবে, পরে অবজেক্ট ইফ বা ওয়েদার, পরে সাবজেক্ট বা অবজেক্ট, এই নিয়মে করতে হবে। আর যদি ডাবলস ওয়ার্ড যুক্ত থাকে তাহলে ডাবলস ওয়ার্ড এখানে জয়নিং এর ক্ষেত্রে বসবে, বাকিটা একই নিয়ম। লক্ষ্য করুন, হি সেড তুমি, সে আমাকে বলল, ডু ইউ ডু দ্যাট, তুমি কি কাজটি করো। হি আস্কড মি, সে আমাকে জিজ্ঞাসা করলো। ইফ, যেহেতু সিম্পল ইন্টিগ্রেটিভ সেহেতু ইফ দিতে হবে। ইফ আই ডিড দ্য ওয়ার্ক, যেহেতু প্রেজেন্ট এনিমিটেন্স তাই এটা পাস্ট এনিমিটেন্স হবে। পাস্ট এনিমিটেন্স মানে এখানে ডুটাকে এখানে ডিড দেওয়া হলো, তারপর দ্য ওয়ার্ক নিচে নামানো হলো। তারপর আসেন হি সেড টু মি আর ইউ ডুইং দ্য ওয়ার্ক, সে আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি কাজটি করতেছো। এটা হবে হি আস্কড মি ইফ, জয়নিং হলো ইফ। তারপর ইউ মানে আই হলো, ইউ মানে মি, মি মানে আই হলো, আই ওয়াজ, যেহেতু কন্টিনিউয়াস না সেহেতু আই ওয়াজ ডুইং দ্য ওয়ার্ক, আমি কাজটি করতেছি কি না সে আমাকে জিজ্ঞাসা করলো। হি আস্কড মি হ্যাভ ইউ হেল্প মাই ব্রাদার, সে আমাকে, সেই সেড তুমি, সে আমাকে বললো তুমি কি আমার ভাইকে সাহায্য করেছিলে। ইনডিরেক্ট হবে হি আস্কড মি, সেড টু জায়গায় আস্কড মি ইফ আই হ্যাড, ইফ ইউ মানে আই হবে, মি, মি মানে আই। ইফ আই হ্যাড হেল্প হিজ ব্রাদার, আমি তার ভাইকে সাহায্য করেছিলাম কিনা সে আমাকে জিজ্ঞাসা করলো। সাদিয়া সেড টু সাদিমা, সাদিমা আমাকে জিজ্ঞাসা বললো হ্যাভ ইউ বিন রিডিং ইংলিশ ফর 2 আওয়ার্স, তুমি কি 2 ঘন্টা যাবত ইংরেজি পড়তেছো। তো ইনডিরেক্ট হবে সাদিয়া আস্কড সাদিমাম, সাদিমামকে জিজ্ঞাসা করলো। ইফ, এখানে জয়নিং হলো সিম্পল ইন্টিগ্রেটিভ জয়নিং ইফ হি, ইফ হি, ইউ মানে সাদিমাম, সাদিমাম মানে হি। ইফ হি হ্যাড, হ্যাভের জায়গায় হবে হ্যাড বিন রিডিং ইংলিশ ফর 2 আওয়ার্স। এখন আসুন 5 নাম্বার, মাই মাদার সেড টু মি, আমার মা আমাকে বললো ডিড ইউ ডু দ্য ওয়ার্ক ইয়েস্টারডে, তুমি কি গতকাল কাজটি করেছিলে। মাই মাদার আস্কড মি, আমার মা আমাকে জিজ্ঞাসা করলো। ইফ আই, ইউ মানে মি, মি মানে আই। ইফ আই হ্যাড, যেহেতু পাস্ট ইনডিফিনিট তাহলে পাস্ট পারফেক্ট টেন্স হবে। ইফ আই হ্যাড ডান দ্য ওয়ার্ক দ্য প্রিভিয়াস ডে, অর্থাৎ নৈকট্যসূচক শব্দ থাকলে দূরত্বসূচক শব্দ রূপান্তর হবে, অর্থাৎ ইয়েস্টারডে থাকলে দ্য প্রিভিয়াস ডে, অর্থাৎ তার পূর্ববর্তী দিন কাজটি করেছিলাম কিনা আমার মা আমাকে জিজ্ঞাসা করলো। তো বন্ধুগণ, এখানে যতগুলো বাক্য আছে এই মানে আপনাকে যদি সিম্পল বাক্য 100টা দেওয়া হোক না কেন, এগুলো পারলে 100টা বাক্য নয় 1000 বাক্য আপনি সিম্পল ইন্টিগ্রেটিভ একই নিয়মে করতে পারবেন। জাস্ট আপনি অনুকরণ করুন, অনুকরণের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন। তাই মনে রাখুন, গ্রামার নয়, অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম। হ্যাঁ
এখন আসুন আমরা শিখব ডাবলএস কোশ্চেন যুক্ত অর্থাৎ হু হাট হচ্ছে যুক্ত বাক্য। লক্ষ্য করেন, হি সেড টু মি হোয়েন ডু ইউ গো টু কলেজ, সে আমাকে বলল তুমি কখন কলেজে যাও। হি আস্কড মি হোয়েন, হোয়েন থাকলে হোয়েনই হবে, হোয়েন ইউ মানে মি মানে আই, হোয়েন আই ওয়ান্ট টু কলেজ, আমি কখন কলেজে গিয়েছিলাম। সেডে সেড টু হার ফ্রেন্ড, সেডে তার বন্ধুকে বলল হোয়ার ডু ইউ লিভ, তুমি কোথায় থাকো। সেডে আস্কড হার ফ্রেন্ড হোয়ার, হয় থাকলে হোয়ারই হবে, হোয়ার শি ইউ মানে তার বন্ধু তো অবশ্যই মেয়ে হবে যেহেতু সাদিয়া মেয়ে, তা শি লিভড সে কোথায় বাস করত। মকুল সেড টু রফিক, মকুল রফিককে বলল হোয়াই ডু ইউ নট স্টাডি প্রপারলি, তুমি কেন ভালো করে পড়াশোনা করো নাই। মকুল আস্কড টু রফিক হোয়াই, হোয়াই থাকলে হোয়াই হবে, হোয়াই হি মানে কি রফিক প্রাকৃতিক দিত, হোয়াই হি ডিড নট স্টাডি প্রপারলি, সে কেন ভালো করে পড়াশোনা করেনি। ফরিদ সেড টু মি, ফরিদ আমাকে বলল স্যার হাউ ডু ইউ ডু দ্যাট, ফরিদ আমাকে বলল স্যার আপনি কিভাবে কাজটি করেন। তো ফরিদ আস্কড মি রেসপেক্টফুলি, যদি স্যার থাকলে রেসপেক্টফুলি হবে, হাউ থাকলে হাউই হবে, হাউ আই ডিড দ্য ওয়ার্ক, আমি কিভাবে কাজটি করেছিলাম। হ্যাঁ বন্ধুগণ, এখানে ডাবলএস কোশ্চেন যুক্ত কিছু বাক্য দেওয়া হলো, ইনশাল্লাহ এগুলো পড়লে ন্যাচারালি ডাবলএস অর্যুক্ত বাক্য আপনার শেখা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা কি শিখলাম, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম ন্যারেশন। হ্যাঁ ন্যারেশন ইতিমধ্যে 2টি লেকচার দেওয়া হলো, যারা লেকচারগুলো দেখেনি তারা দেখে নেন। তারপর এটা হলো তৃতীয় লেকচার, তৃতীয় লেকচারের মাধ্যমে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। এছাড়া ডাবলএস ওয়ার্ড যুক্ত ইন্ডিকেটিভ এবং সিম্পল ইন্ডিকেটিভ বাক্যগুলোকে ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্টলি রূপান্তর করার কৌশল আমরা শিখেছি। হ্যাঁ বন্ধুগণ, পরবর্তী ভিডিও লেকচারে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকুন। থ্যাংক ইউ ভেরি মাচ।